আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আপনি কি এখানে টেডি নিতে আসছেন? জি ভাইয়া। তো টেডি কি পড়া হয়েছে? জি আলহামদুলিল্লাহ। পরে কেমন লাগছে? অনেক ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, এই বড় টেডিটা নিলেন? জি। আচ্ছা আচ্ছা, তো ছোটগুলো পছন্দ হয় না, বড়গুলো ভালো লাগে। বড়গুলো ভালো লাগছে না? জি। আচ্ছা আচ্ছা, এখানে আরো টেডি আছে, তো ভাইয়ার এই টেডিটা পছন্দ হয়েছে, সে পছন্দ করে আমাদের এই টেডিটা নিছে। তো ভাইয়ার নামটা? আমার নাম হলো জাকির হোসেন। জাকির হোসেন ভাই। জি। আচ্ছা আচ্ছা, তো কোত্থেকে আসছেন? আমি কুমিল্লা থেকে আসছি। কুমিল্লা থেকেই চলে আসছেন? জি। আচ্ছা আচ্ছা, এই টেডির টানে, জি। তো টেডি দিয়ে কি করবেন? এই টেডি দিয়ে এই যে ভিডিও করব, ফানি ভিডিও ভালো লাগছে তাই। আচ্ছা আচ্ছা, কোয়েলা লাকসাম থেকে আসছে, তো এখন কি ফানি ভিডিও বানাবেন? জি। আচ্ছা আচ্ছা, এই যে দুষ্টামি করে যে যে ভিডিও টাইপের। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো এইটা নিয়ে ফানি ভিডিও করবেন, আর আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপে আপনার চ্যানেলের লিংক দিয়ে দিবেন, আমরা সবাই সাবস্ক্রাইব করব। এবং আমাদের আপনার কি অলরেডি চ্যানেল খোলা হয়েছে? না আমি তো চ্যানেল খুলি নাই, খুলমু। আচ্ছা আচ্ছা, কি খুলবেন, নাম কি কি চিন্তা করছেন? তাহলে আমাদের চ্যানেলে বলে দেন, তাহলে তারা সবাই সাবস্ক্রাইব করবে। জাকির হোসেন। জাকির হোসেন ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন যে জাকির হোসেন, তাই তো? এই নামে একটা চ্যানেল খুলবে, সে ফানি ভিডিও বানাবে, আপনারা সবাই কিন্তু সাবস্ক্রাইব করে তাকে কিন্তু হেল্প করবেন এবং মজা পাবেন তাদের ভিডিও দেখে, তাই না? তো সবার জন্য কি এটা পরে একটা মজা দেখাই দেন, কিরকম মজা করবেন কামাইলা এরকম করবে। ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, থ্যাংক ইউ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে বাই দিয়ে দেন। সবাই ভালো থাকবেন। জি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।